জীবনটা এত সহজ না ভাইয়া, এটার জন্য কষ্ট করতে হইব, কষ্ট করলে কেষ্ট মিলবে। এখন তুমি আকাশের মুই এমনি করে হুতি বিষাদের গান গাইবা, বিষাদের স্ট্যাটাস দিবা, জীবন মিলত না ভাইয়া। দিন শেষে জীবনটা জসিম কাকার সিনেমা না, সাবানা খেলার টেইলার মেশিন না, যে এমনি করে দিলে আর গার্মেন্টস সার্ভিসটা উঠি গেল বই। আর জসিম মিয়ার মতো ঠেলা গাড়ি ঠেলতে ঠেলতে তুমি মনে করছো ইন্ডাস্ট্রির মালিক হয়ে গেলা, এগুলো কাকা মুভিতে সম্ভব। বাস্তব জীবনে মাইয়া ফোন চাই লাথি মারি কয়লা খনিতে লই যে পালাইবো, তখন কি করবে? নিজের কাজে সময় দাও, আবেগটারে তোমার প্যাশনকে যদি তুমি প্রফেশন বানাইতে পারো তাহলে জীবন ঠিকঠাক। জীবন থেকে নেওয়া গল্প বলতেছি, তুমি তোমার আশপাশে তাকাও, অসংখ্য জীবন থেকে নেওয়া গল্প হয়ে যায়, ওই গল্পগুলারে কাজে লাগাও, তখনই দেখবা আলাদিনের স্যারাক তোমার পকেটে ঘুরতেছে। নাইলে আকাশের মধ্যে তাকায় তাকায় সুয়ারি গোড়া এগুলো এনে করি গণ লাগবে, বাংতি পয়সা কোনো তার উপায় নেই টাকা।